যেমন বলা তেমন কাজ। নৌকা নিয়ে বের হয়েছে, কিন্তু হঠাৎ প্রচণ্ড জোরে বজ্রপাত শুরু হয়েছে। এই অবস্থায় জীবন নিয়ে বেঁচে থাকা দায়। আপনি একটি হ্রদের মাঝখানে মাছ ধরছেন। হঠাৎ আপনার মুখের মধ্যে একটি ধাতব স্বাদ আছে। আপনি আপনার হাতের চুলগুলো শেষ পর্যন্ত দাঁড়িয়ে অনুভব করতে পারেন। এত বড় মেঘ কোথা থেকে এলো? হঠাৎ সাদা আলোর একটি বড় ফ্লাশ আপনার কাছাকাছি একটি নৌকাকে আঘাত করে। বজ্রপাত কখন সবচেয়ে বেশি আঘাত হানে? বজ্রপাত হতে চলেছে কিনা তা আপনি কিভাবে বলতে পারেন? এবং বজ্রপাত থেকে বেঁচে থাকার আপনার সম্ভাব্য উপায়গুলো কি? চলুন আমরা ধাপে ধাপে সব আলোচনা করি।